আসসালামু আলাইকুম। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করছি ইংলিশ সেকেন্ড পেপার গ্রামার কানেক্টরস। এটা ক্লাস 8 থেকে 12 পর্যন্ত সব ক্লাসে এটা আছে। আমি আজ আলোচনা করব এসএসসি এক্সামিনেশন 2018 সালের কোশ্চেনটি। ড্যাশ টেকিং ফুড, উই শুড বেয়ার ইন মাইন্ড বি নাম্বার গ্যাপ, উই ডু নট ইট জাস্ট টু স্যাটিসফাই হাঙ্গার অর টু ফিল দ্য বেলি। আমি এখানে অর্থটি লিখে রাখছি আপনাদের বোঝার সুবিধা করার জন্য। 1 নম্বর কোশ্চেন, এ গ্যাপ পূরণ। ড্যাশ টেকিং ফুড, আমরা এটুকু পড়ে কিছুই বুঝলাম না। ড্যাশ উই শুড বেয়ার ইন মাইন্ড, তাহলে এটা অর্থ বোঝাচ্ছে খাবার গ্রহণের সময় বা ক্ষেত্রে উই শুড বেয়ার ইন মাইন্ড, আমাদের মনে রাখা উচিত। ড্যাশ উই ডু নট ইট জাস্ট টু স্যাটিসফাই হাঙ্গার, উই ডু নট ইট আমরা খাই না জাস্ট শুধুমাত্র টু স্যাটিসফাই তুষ্ট হওয়ার জন্য বা পরিতৃপ্তির জন্য, হাঙ্গার ক্ষুধা অর ফিল বা বেলি পেট ভর্তি করার জন্য। আর যদি এটাকে আমরা সুন্দর করে সাজাই বলি তাহলে বলতে হবে ড্যাশ খাবার গ্রহণের ক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত ড্যাশ আমরা কেবল ক্ষুধা মেটাতে বা অথবা পেট পূরণ করার জন্য খাই না। তাহলে এখানে গ্যাপ পূরণে বসতেছে যখন আমরা খাদ্য গ্রহণ করি, যখন খাদ্যটি গ্রহণ করি, এখানে যখন খাবারটি গ্রহণ করি। উই শুড বেয়ার ইন মাইন্ড আমাদের মনে রাখা উচিত যে, তাহলে যে দ্বারা কোন কানেক্টরটি আছে দ্যাট। উই শুড বেয়ার ইন মাইন্ড আমাদের মনে রাখা উচিত যে উই ডু নট ইট জাস্ট টু স্যাটিসফাই, আমরা শুধুমাত্র জাস্ট টু স্যাটিসফাই হাঙ্গার অর শুধুমাত্র আমরা ক্ষুধা মানে মেটানোর জন্য খাই না অথবা পেট ভর্তি করার জন্য খাই না। উই ইট ড্যাশ ড্যাশ উই ক্যান প্রিজার্ভ আওয়ার হেলথ, উই ইট আমরা খাই ড্যাশ উই ক্যান প্রিজার্ভ মানে প্রতিরোধ করতে আওয়ার হেলথ আমাদের স্বাস্থ্য। লাইনটি খেয়াল করি, এখানে ড্যাশ মানে খাইয়ের পরে ড্যাশ আমরা আমাদের স্বাস্থ্য সংরক্ষণ করতে পারি। এখানে কিছুটা গ্যাপের কারণে অর্থটা উলটপালট হয়ে গেছে। উই ইট আমরা খাই যাহাতে আমরা পারি সংরক্ষণ করতে বা প্রতিরোধ করতে আমাদের স্বাস্থ্যটা। এখানে যেহেতু স্বাস্থ্য বলা আছে, আমরা খাই যাহাতে সো দ্যাট আমরা পারি সংরক্ষণ করতে আমাদের স্বাস্থ্যটি, অর্থাৎ আমাদের স্বাস্থ্য যেন ঠিক থাকে সেজন্য আমরা খাই। সাম পিপুল লিভিং ইন দ্য মিডস কিছু লোক বাস করে অফ প্লেন্টি প্রাচুর্যের মধ্যে। তো এটা উচ্চারণ কিন্তু মিডেস না, মিডস মানে মধ্যে, অফ প্লেন্টি প্রাচুর্যের মধ্যে। এটা প্লেন্টি মানে কিন্তু প্রচুর পরিমাণেও আছে। ডু নট ইট দ্য ফুড অফ নিড ফর গুড হেলথ, ডু নট ইট গ্রহণ করে না দ্য ফুড খাবার দে নিড ফর গুড হেলথ তাদের জন্য যেটা ভালো মানে খাবার সেটা গ্রহণ করে না। ড্যাশ দে হ্যাভ নো নলেজ অফ দ্য সায়েন্স অফ হেলথ অ্যান্ড নিউট্রিশন, কারণটা কি তারা গ্রহণ করে না কেন? তাহলে কারণ দে হ্যাভ নো নলেজ তাদের কোনো জ্ঞান নাই, অফ দ্য সায়েন্স বিজ্ঞান, অফ হেলথ স্বাস্থ্য, অ্যান্ড নিউট্রিশন পুষ্টি, তাহলে তারা খাবারটা গ্রহণ করে না। এখানে লেখা আছে দেখেন যে কিছু লোক প্রাচুর্যের মধ্যে বসবাস করে, সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় খাবার খায় না কারণ তাদের স্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞানের কোনো জ্ঞান নেই। তাহলে এই দুই বাক্যটাকে সংযোগ করতে গেলে কি লাগবে? ভালো অর্থ হলো কারণ তারা প্রয়োজনীয় খাবার খায় না কারণ তাদের স্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞানের কোনো জ্ঞান নাই। ড্যাশ দে সাফার ফ্রম ভেরিয়াস ডিজিজেস, তাহলে এখানে কি লেখা যায় লাস্টে? অ্যাজ এ রেজাল্ট ফলে বা ফাইনালি, এখানে ভালো হলো অ্যাজ এ রেজাল্ট, কারণ আগের বাক্যটা কোনো একটা কারণ বোঝাচ্ছে, এজন্য ফলে দে সাফার ফ্রম ভেরিয়াস ডিজিজেস তারা বিভিন্ন রোগে ভোগে, এখানে তারা বিভিন্ন বিপর্যয় বা রোগে ভুগছে। আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।